ওয়েদার এখানকার এখন। এত ভালো কেন লাগে? হ্যাঁ, এত ভালো কেন লাগে? ওই সাইডে ওই গাছগুলো মানে প্রচণ্ড নড়ছে। জানি না কেন ভিডিওতে এখন আর কথা বলতে অতটা ভালো লাগছে না, বাট এরকম ক্যাপচার করতে খুব ভালো লাগছে। আমার এখানটাতে আমি পুরো দিন, আমি এখন ধরো পড়াশোনা করছি না, ছেড়ে দিয়েছি কোচিং, তো আমি সারা দিন আমাদের বাড়ির এই সাইডটাতে বসলে, এখানে বসলে মানে পুরো চোখের সামনে এই সাইডটা এরকম দেখা যায়। আমি পুরো সকালবেলা উঠে মাথায় পড়বে তো মানে সকালবেলা একটু কাজবাজ থাকে, আর সন্ধ্যার পরে জাস্ট রান্না থাকে এই। আর সারাদিন আমি এইখানেই বসে থাকি, এইখানেই ফোন চালাই, আর ব্যাস কি সুন্দর। সারাদিনও এখানে কখনো বোর লাগে না, যে একা একা এরকম ফিল হয় না, এতটা সুন্দর। আজকের আবহাওয়াটা জাস্ট অসাম। দেখো ওই ব্যাপারটা হচ্ছে, ওই যে তাল গাছটা দেখা যাচ্ছে না, ওই গাছেতে অনেক বাবুই পাখি আছে। তো মানে এখান থেকে পুরো দেখা যায় ক্লিয়ার। তো ওরা সারাদিন উঠতে থাকে, ডাকতে থাকে, দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, বাবুই পাখি একটার থেকে বেরিয়ে আরেকটায় যায় না ওরা কি বলে, বাট খুব ভালো লাগে এখান থেকে, মানে এরকম একটা ভিউ। সারাদিনই ওড়ে, যাই না কেন। হ্যাঁ, আর এই দেখো এই সাইডে অনেক পাখি আছে, ভালোই লাগে। একটা গাছ আছে এখানে, দেখো ওই গাছটা কতটা লম্বা, 19টা লম্বা ওই গাছটা। আমার অসাধারণ লাগছে, এখন এত দুর্দান্ত হাওয়া ছেড়েছে না, মানে আর আকাশটাও আজ যেরকম, আবহাওয়াটা সেরকম। অন্যদিন তো প্রচুর গরম পড়ে, আজ গরম পড়ছে না, আজ খুব ভালো লাগছে। এত সুন্দর হাওয়া ছেড়েছিল, মেঘগুলো জাস্ট এরম করে যাচ্ছিলো, তো আমি জাস্ট ক্যামেরা অন করে থাকতে পারলাম না। সুন্দর না আবহাওয়াটা? দেখো পাখি উড়ে উড়ে যাচ্ছে। বাবুই পাখির কাছে নিয়ে যাব, ক্লিপটা বকা নেবে, চুল ছেড়ে গেলে ওখানে। অনেক সুন্দর দেখবে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না। ও বাবুই পাখি দেখো, সারাদিন এখানে বসে থেকে একটু বোর কেন লাগে না? শুনতে পাচ্ছ আওয়াজ? চুল উড়ে কিরকম একটা পাগলি পাগলি ব্যাপার হয়ে যাচ্ছে। এত সুন্দর লাগে এখানে।
আকাশটা এত সুন্দর কেন? আকাশের প্রেমে পড়ে যাচ্ছি। আরে বাপরে, ওই ওই গাছটাতে কখনো বাবুই পাখির বাসা হয় না, ওই গাছটাতেও বাবুই পাখির বাসা হয়েছে। সবদিন এই গাছটাতেই হতো, কিন্তু ওই গাছটাতেও হয়েছে দুটো। দেখা যাচ্ছে? যাচ্ছে না, দুটো লাইট হয়েছে। এটা সারাদিন ডাকতে থাকে, সারাদিন ডাকে। সো টাটা। আমার ভালো লাগছে, ব্যাস। এরকম আবহাওয়া প্রতিদিন থাকলে তো একেবারে হয়েই যেত। দেখো সারাদিন এই গাছের পাতা পুঁতি নড়ছে, গাছের পাতা নড়বে, এই পাখি উড়ে যাবে, ওই বাবুই পাখি, এই দেখতে দেখতে আর ব্যাস।